জয় নিতাই বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 6:30। এই স্নান করে এলাম। আমাদের চ্যানেলে সকলকে স্বাগত। সবাই খুব ভালো আছে তো? আশা করি খুব ভালো আছো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। গৌরী দর্শন করে নিন সবাই। নিতাই গৌর গোবিন্দ। সকালের আরতি হয়ে গেছে। এই যে ভোগে আছে নিতাই গৌরের পরোটা, আলু ভাজা, সুজির হালুয়া, নারকেলের নাড়ু। আর এটা হচ্ছে আপেল কুড়ানো। আপেল কুড়িয়ে দেওয়ার একটাই কারণ, আজকে একজন স্পেশাল মানুষ আমাদের বাড়িতে আসছে। তো মানুষটা কে পরে দেখাচ্ছি। আর এই যে মুড়ি, যতই যা কিছুই দেয়া হোক, মুড়ি না দিলে হয়নি। মুড়ি না পেলে যেন ইনকমপ্লিট রয়ে যায়, সেই জন্য মুড়িও দেওয়া হয়েছে। ভালো আছো তো বাবা? জয় জয় এই তো না বড় বস্ত্র দিয়েছি। শ্রী গুরু প্রেম তরু এবার দিয়ে দিবে আগে দিয়ে যাচ্ছে। ঝাঁক পরকা অদ্ভুত ঝাঁক পরকা। জয় নিতাই। তোমাদের বলেছিলাম আজকে একজন স্পেশাল মানুষ আসবেন। তো স্পেশাল মানুষটা হলেন ইনি, আমাদের গুরুদেব, গুরু বাবা। বাবা এখন প্রসাদ পাচ্ছেন। দর্শন করো সবাই। এ দেখো আজকে ভোগে কি ছিল। বাবা বাবা সিদ্ধ অন্ন পান না, সেই জন্য মানে সিদ্ধ চালের অন্ন পান না। তো মাধুপুরি করা হলে তখনই পায়। তো এইগুলো হচ্ছে গোবিন্দভোগ চালের অন্ন। বাবা নিজে রান্না করেছেন গোবিন্দভোগ চালের অন্ন। কুঁদরি ভাজা, লেবু আর কাঁচকলা ভাজা। আর এটা হচ্ছে পেঁপে সেদ্ধ। এটা লাউ শাকের সবজি, ডাল। আর ওইখানে আছে বেগুন, পটল, আলু, টমেটো সিদ্ধ মাখা। আর ওখানে আছে মিষ্টি। বাবা সবজি বেশি পছন্দ করেন না, সেদ্ধটা দিয়েই পেতে বেশি পছন্দ করে। কেন কি সেদ্ধটা থাকেই তার ভোগে। এই যে এটা এটা হলো আমাদের গুরুদেব। তো ইনি আমাদের বাড়িতে আসছেন। জয় নিতাই বন্ধুরা, প্রসাদ পেতে বসে গেছি। আজ দিনটা খুব ভালো, কারণ গুরু বাবা আজ বাড়িতে এসেছে। এই দেখো প্রসাদ পাচ্ছি। জয় নিতাই বন্ধুরা, গুড ইভিনিং। আজ আমাদের বাড়িতে খুব আনন্দ, কারণ আমাদের গুরুদেব এসেছে আর একজন ভক্ত এসেছে। দেখো কি কি গৌরের সেবায় আজ। এই দেখো ফুচকা হয়েছে গৌরে, ফুচকা, পানিপুরি। বন্ধুরা কে কে ফুচকা পাবে তাড়াতাড়ি এসো। আজকে গৌরের ফুচকা সন্ধ্যায় গুরু বাবা ফুচকা সেবা করলো। আর আলুর পকোড়া আর মুড়ি।
এই দেখো বন্ধুরা, ফুচকা রেডি হয়ে গেছে। কি কি পাবে এসো। দেখো আলু, আর এই যে টক ঝোল, আর এখানে আছে ফুচকা ঝাঁকা। এই দেখো কেমন হাট বসেছে আমাদের এখানে, ফুচকার হাট। এই দেখো গিন্নিমা বসেছে ফুচকা খেতে। গোপাল্লা আমাদের গুরু ভাই। কুকারে আলু, পটল, টমেটো, তারপর পেঁপে, কুমড়ো সেদ্ধ, আর এখানে ডাল, আর হবে রুটি, আর অন্ন। কিছু হয়নি। ডাল কড়াইতে দেওয়া হয়ে গেছে, এরপর একটু নেড়ে তারপর জল দেওয়া হবে। দেখো জল দেওয়া হয়ে গেছে। ডালের আর দেখানোর কিছুই নেই, সবাই যে একই রকম ভাবেই করা হয়। এদিকে রুটি হয়ে আসছে আর ওদিকে কীর্তনও হয়ে আসছে, এবার অন্ন হবে। দেখি ওদিকে কি হচ্ছে। এই দেখো আজকে তো আনন্দই আনন্দ। বাড়িতে গুরুদেব আসছেন, তার সাথে ভক্ত সমাগম। আর এই দেখো রাত্রের ভোগ, অন্ন, সেদ্ধ, ডাল, দুধ ছিল বাবা পেয়েছে, রুটি, পেঁপে সেদ্ধ। অন্যদিন তোমরা দেখতে পাও যে প্রসাদটা যেরকমকে সেরকমই আছে, কিন্তু সব শেষে গুরুদেবকে দেওয়া হয়। তো আজকে আমাদের বাড়িতে গুরুদেব স্বয়ং আছেন, তো সেই জন্যে প্রসাদটা দেখো সেবা হয়ে গেছে। এই দেখো সেবা করেছে বাবা। জয় জয় বন্ধুরা, প্রসাদ দিতে বসে গিয়েছি। অন্ন, আর এটা আলু, টমাটো, কুমড়া, পটল সিদ্ধ, মানে সিদ্ধ বলতে সিদ্ধ করে একটা সবজির মতো। এটার কি জিনিসটা বানাইছে আমিও নিজে জানিনি। আর যে ডাল, ডাল হয়েছে দেখছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। শুভরাত্রি, ধন্যবাদ।